নিঃস্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। আর বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। ওরে স্বার্থ ছাড়া ভালোবাসা এই দুনিয়া এই জগতে সবার মায়া। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। এই বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। ওই স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু স্বার্থ ছাড়া কাদায়ার খড় কুটো দিয়া মাটির মূর্তি ঘরে ওই লক্ষ টাকা মজুরি রে মূর্তির কারি করে ওই কাদায়ার খড় কুটো দিয়ে মায়ের মাটির মূর্তি ঘরে আমাদের সুন্দর দেহ কইটা দিয়া মূল্য চাইল না। আমাদের মা সুন্দর দেহ কইটা দিয়া মূল্য নিল না। ওই স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু এই স্বার্থ ছাড়া ভালোবাসে বাবার দুধ পাঁচ বছর খেলে হিসেবটা পাতা ওই পথে শিশুর পিছে খরচে কয়েক লক্ষ টাকা ওই বাবার দুধ পাঁচ বছর খেলে হিসেবটা পাতা শিশুর পিছে খরচে কয়েক লক্ষ টাকা। কি নকুল বলছে বাবার দুধ না কৌটার দুধ? ও মা বাবার দুধ কেউ খায়? হ্যাঁ একটু গল্প করবো বলবো কিছু, বাবার দুধ কেউ খায় গো?
যারা ভাবের আসরে বেশি কথা বলে বিশৃঙ্খলা করে তারা হচ্ছে বাবার দুধ খায়। বাবার দুধ যদি এখনকার সন্তানরা না খায় একটা সন্তান বাঁচবে না বাবা, মা কালী দিব্যি বলছি। আমরা যখন জন্ম নিয়েছি, আমরা যখন হয়েছিলাম, তখন আমরা মায়ের দুধ খেয়ে সবাই মানুষ হয়েছিলাম। আর এখন ইদানিং যে সমস্ত খোকারা হচ্ছে বাবা, এ যদি বাবার দুধ না পায় তাহলে সন্তানের মুখ দিয়ে রক্ত বেরিয়ে যায়, খাবার জ্বালায়, ক্ষুধার জ্বালায়, মারা যায়। তাহলে এখনকার সন্তান বেশি বাবার দুধ খায় কেন জানেন? বাবার দুধ কোনটা জানেন? আমার বাবারা বলুন তো, বাবার দুধ কেউ খায়? মায়েরা বলছে না খায়, বাবা খায়। যাক, আপনারা না বললে আরো ভালো, তাহলে খায়। ঠিক আছে, আমি যখন ছোট ছিলাম আমার বাবাকে আমার মা বলছে, আমার বাবাকে আমার মা বলছে যে একটু কলকাতা চিড়িয়াখানা দেখতে যাব। আমার বাবা বলেছে তাহলে গুছিয়ে নাও, চলো যাই। আমার মা সুন্দর করে একটা শাড়ি পরে আমাকে নিয়ে ট্রেনে বাসে করে কলকাতা যাচ্ছে। যখনই খিদে পেয়েছে, যখনই কেঁদেছি, তখনই শাড়ির আঁচল চাপা দিয়ে আমার মা দুধ খাইছে আমাকে। আর এখন আমরা ট্রেনে বাসে উঠে দেখছি বাবা, সন্তান কেঁদে মরে যাচ্ছে, গলা দিয়ে রক্ত বেরিয়ে যাওয়ার মতো পজিশন, মা কিন্তু দুধ দেয় না। মায়েরা দুধ দেয় এখন? গাড়ি ঘোড়া দেয় ওমা? দেয় না, দেবে কি করে? ওদের জ্বালায় তো আমরা, ওদের জ্বালায় আমরা জামা প্যান্ট পরতে পারছি না বাবা। দেখছেন তো, আমি ওই কারণে আংমাং জড়িয়ে নিয়েছি। ওরা দামি দামি জিন্সের প্যান্ট তৈরি করে ফেলেছে, দামি দামি গেঞ্জি, অত কায়দার যদি জামা কাপড় পরে রাস্তাঘাটে সন্তান নিয়ে যায়, সন্তান মারা যাবে বাবা, দুধ দিতে পারবে? পারবে? পারবে না, গেঞ্জি ছিঁড়ে যাবে। হরি বল। তাহলে আমরা মায়ের দুধ খেয়েছি বাবা, এখনকার সন্তানটা বাবার দুধ না পেলে বাঁচবে না। তাহলে বাবার দুধ কি? বাবা নোট দেবে, নোট নোট, বাবা নোট দেবে, দোকান থেকে বাবার দুধ চলে আসবে, ল্যাক টু জেন 1 2 3 4 5, আবার আছে স্যারাল্যাক্স, স্যারাল্যাক্স, এই সমস্ত জিনিস হচ্ছে বাবা, না দিলে বাবা বাঁচবে না। তাই সন্তান বলছে আমাকে ঝিনুকে করে বাবারটা দিস না, আমি খাবো না। আর বলছে মা বোঝে সন্তানের ব্যথা, তাহলে মা তখন বলছে না খাও, বমি করে বের করে দেওয়ার জোগাড়, ঝিনুক ঠেলে আবার ঠেলে দিচ্ছে। আর সন্তান বলছে হাত দেখাচ্ছে ওইটা, কিন্তু মায়েরা দিচ্ছে না। হরি বল। আমার মায়েদের বলছি সবাই সন্তানকে আনন্দ দিয়ে মানুষ করবেন, আপনাদের সন্তান আপনাদের সারা জীবন ভগবানের মতো পুজো করবে, সন্তানকে মানুষ করবেন ভক্তি করে, ভক্তি ভাব রেখে সন্তান আপনাদের মায়ের থেকে কেন ভগবানের মতো পুজো করবেন। ইতাই গৌর হরিবা হরিবা। কৌটার দুধ 5 বছর খেলে হিসেবটা পাকা, এই প্রতি শিশুর পিছে খরচ 1 লক্ষ টাকা। ওই কৌটার দুধ 5 বছর খেলে হিসেবটা পাকা, শিশুর পিছে খরচ 1 লক্ষ টাকা। মায় আমার বুকের সুধা পান করাইয়া মূল্য চাইল না, মায় আমার বুকের সুধা পান করাইয়া। যারা বুকের সুধা পান করে মানুষ হয়েছে তারা কোনোদিন হিসেব দিতে পারবে না, বা কেউ হিসেব রাখতে পারবে না। আর কৌটার হলেই হবে, স্বার্থ ছাড়া ভালোবাসে যে দয়া আমার, ওই স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মায়া।
সাধনা আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনা এই সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনা আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনা হরি নকুল বলি দুনিয়ায় মাছারা কেহ না তাই নকুল কি বলি যারা বাবা মাকে ভালোবাসো না তারা বাউল গানে শোনো না যারা বাবা মাকে অবহেলা করো যারা বাবা মাকে অবহেলা করো ওরে শত্রুই আমার সেই জোনা ভালোবাসো না এই তারা আমার গান শোনো না এই তারা আমার গান শোনো না মায়ের কটা নাড়ি ছিলে তুমি এই পৃথিবীতে এলে ওরে হিসেব করে দেখেছ কি মায়ের কটা নাড়ি ছিলে তুমি এই ধরা ধামে হিসেব করে দেখেছ কি যারা নিজের বাবা মাকে ছেড়ে করো যারা নিজের বাবা মাকে ছেড়ে করো যারা নিজের বাবা মাকে ছেড়ে করো নকুল বলছে মাটির মাকে বললে হবে না তাই কি বলছি যারা নিজের বাবা মাকে ছেড়ে করো ওই ঘরে বয়ে সাধনা হ্যাঁ তারা আমার গান শোনো না হ্যাঁ তারা আমার গান শোনো না যারা মাকে ভালোবাসো না বাবা মাকে ভালোবাসো না হ্যাঁ তারা আমার গান শোনো না শুনো না শুনো না